অ্যানিমেল কিংডমের ভিতরে আপনারা একের পর এক হিংস্র এবং আক্রমণ শিকারী দেখতে পাবেন। এদের ভিতরে কেউ আকাশের উপরে উড়ন্ত মৃত্যুর থেকে কম কিছু নয়, কারণ এদের হামলা শিকারীর উপর এত বেশি আক্রমণাত্মক হয় যে শিকারের বেঁচে ফেরার চান্স অনেক কম। আজ আমি আপনাদের এমন কিছু হিংস্র পাখির আক্রমণ দেখাবো যা দেখার পর আপনিও অবাক হয়ে যাবেন। যদি পৃথিবীর ভিতরে সবচেয়ে হিংস্র পাখির কথা বলা হয় তখন ঈগলের নাম সবার উপরে লিস্টে থাকে। ঈগল নিজের শিকারের উপর এতটাই আক্রমণাত্মক হয় যে শিকার বুঝে ওঠার আগেই শিকারে পরিণত হয়ে যায়। কারণ এখানে আপনারা একটি ছোট পাখির বড় একটি ঝাঁক দেখতে পাচ্ছেন, কিন্তু তাদের এই বিষয়টি সম্পর্কে কোনো ধারণা নেই যে ভয়ঙ্কর ঈগলের দৃষ্টি তাদের উপরে পড়ে গিয়েছে। ঈগল খুব দ্রুত গতিতে পাখিগুলোর দিকে এগিয়ে এসে আক্রমণ করে। ছোট পাখিগুলো জীবন বাঁচানোর জন্য পালানোর চেষ্টা করে, কিন্তু হিংস্র ঈগলের কাছে একটি ছোট পাখি শিকারে পরিণত হয়। ঈগল দেরি না করে পাখিটিকে নিজের পায়ের সাথে বাজিয়ে সেখান থেকে অন্য জায়গায় চলে যায়। প্রিয় বন্ধুরা, আপনারা যদি অ্যানিমেল জগতের ভয়ঙ্কর এবং রোমাঞ্চকর ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এখানে আপনি অ্যানিমেল জগতের সবচেয়ে অ্যাট্রাকটিভ মোমেন্টগুলো দেখতে পাবেন। আপনারা সকলে কাঠঠোকরা পাখি সম্পর্কে শুনে থাকবেন। এই পাখি নিজের শক্ত ঠোঁট দিয়ে গাছকে গর্ত করার জন্য পরিচিত, কিন্তু এদের শক্ত ঠোঁট শুধু গাছকে গর্ত করতেই ব্যবহার করে না, বরং শিকারকে মারতেও ব্যবহার করে। এখানে একটি পাখির বাসার ভিতরে কয়েকটি বাচ্চা রয়েছে এবং সে তার বাচ্চার জন্য খাবার নিয়ে আসে এবং খাবার খাইয়ে আবার চলে যায়, কিন্তু সে যাওয়ার পরেই একটি কাঠঠোকরা বাসার ভিতরে ঢুকে পড়ে। সে এসেই বাচ্চা পাখির উপরে হামলা করতে থাকে এবং একটি বাচ্চাকে ঠোঁট দিয়ে ধরে নিয়ে চলে যায়, কিন্তু একটি বাচ্চাকে নিয়ে সে থেমে যায়নি। একের পর এক হামলা করে একটি একটি করে বাচ্চা নিয়ে যায়। এর ভিতরেই বাচ্চাগুলোর মা চলে আসে এবং তার বাচ্চাদের নিষ্ঠুর পরিণতি দেখে সে অসহায় হয়ে পড়ে। অবশেষে ধীরে ধীরে সবগুলো বাচ্চাকে কাঠঠোকরা নিজের শিকারে পরিণত করে নেয়। বন্ধুরা, এবার আমরা যে পাখিটির সম্পর্কে কথা বলবো, এরা নিজের শিকারকে অনেক দূর থেকে ক্লিয়ার দেখতে পারে। চোখের পাশাপাশি এদের সেন্স এত বেশি স্ট্রং হয় যে শিকারের বেঁচে ফেরা অনেক কঠিন। যেমন এখানে একটি প্রাণী বরফের উপরে লাফিয়ে লাফিয়ে হেঁটে বেড়াচ্ছে, কিন্তু কিছু দূর চলার পর প্রাণীটি বরফের ভিতরে ঢুকে যায়, কারণ প্রাণীটি তার আশেপাশে থাকা শিকারীর হাত থেকে বাঁচার জন্য। কিন্তু প্যাঁচার চোখ ফাঁকি দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। আকাশে উড়াল দিয়ে শিকারীর দিকে এগিয়ে যায় এবং বরফের ভিতরে থাবা দিয়ে তার শিকারকে ধরে ফেলে। প্রাণীটি এত চেষ্টার পরেও প্যাঁচার কাছে শিকারে পরিণত হয়।